একবার আরো অনেক ছোট বয়সে কে বেশ চিবুক ধরে বলেছিল ভারী সুন্দর নাম। তারপর থেকে আব্বুকে ঘুরিয়ে ফিরিয়ে ক্ষণে ক্ষণে একটাই প্রশ্ন, আব্বু মারিয়াম মানে কি? কিন্তু একবারও তার আব্বুজনের উত্তর তার মনে ধরেনি। এক সন্ধ্যায় কাজ সেরে আব্বু গেছে মাগরিবের নামাজ পড়তে, ছোট্ট মেয়ে মারিয়ামের আপা বলল, এখান থেকে সোজা হেঁটে গেলে এক এত বড় সমুদ্র, তার ঘন নীল জল, আর নীল জলে আছে এক নূর, মারিয়াম হলো সেই নূর, বুঝলি? এই প্রথম বোধ হলো মারিয়াম তার উত্তর পেয়েছে। আপার ফেলে রাখা ভাঙা আয়নায় সে তার দীঘল চোখে অপলকে চেয়েই রইল। দেখল সত্যি চোখের মণি গাঢ় ঘন নীল, আর সে নীলে নূর জ্বলছে চিকমিক করে। কখন সমুদ্রের পানিতে জোয়ার এলো আর সব আচ্ছা হয়ে এলো। দূর থেকে মাগরিবের সুরও ফিকে হয়ে হাওয়ায় মিশে গেল রোজের মতো। একদিন মারিয়ামের ছোট্ট ঘরে মেঘ ঢুকে এলো, ছায়া বিছুলো ঘর জুড়ে। ছোট্ট মারিয়াম অবাক চোখে চেয়ে রইল, এই বুঝি বুড়ির চুলের মতো খানিক মেঘ খসে পড়বে আর সে চেটে পুটে খাবে। এসব ভেবে ভেবে ঘন নীলে নূর উঠল চিকমিকিয়ে। হঠাৎ টের পেল আব্বু চলেছে মেঘেদের সঙ্গে দূর দেশে। আব্বু বলল, না গেলে যে মেঘ কাটবে না? আপা চুপ করে দাঁড়ালো কোনায়। আব্বু মেঘেদের সাথে মিলিয়ে যেতে যেতে মারিয়াম পিছনে ডাক দিল, আব্বু মারিয়াম মানে সত্যি সমুদ্রের নূর তো? মেঘেদের শব্দে আব্বুর উত্তর মারিয়াম অব্দি পৌঁছল না। এরপর দিন কাটে, মাস যায়, আপার নামে খাম আসে, এক টুকরো নীল পানি খসে মেঘ থেকে, কিন্তু মেঘ খসে পড়ে না। মারিয়াম আশায় আশায় থাকে আর দেখে আপা কেমনে চুপ করে থাকে। কখনো দুই মাসে, কখনো তিন মাসে, খাম আসে আর এক এক টুকরো নীল পানি খসে, কিন্তু মেঘ খসে পড়ে না। এখন কেমন মেঘের সাথেই প্রশ্ন প্রশ্ন খেলে ছোট্ট মারিয়াম। এভাবেই রাত কাটে, বছর যায়, আব্বু পালকের দেশে মেঘ কেটে ঘর বানায়। সাদা পালকের ঘর একতলা, দুইতলা, তিনতলা, দশতলা, বিশতলা হয়, তবু মারিয়ামের ছোট্ট ঘরের মেঘেরা আর কাটে না। আর আপা কেবল চুপ করে থাকে, আর আপা কেবল চুপই করে থাকে। এরই মধ্যে কোথা থেকে ঝাঁকে ঝাঁকে মেঘ ঠেলাঠেলি করে ঢুকে যায় মারিয়ামের ছোট্ট ঘরে। অবাক হয়ে যায় মারিয়াম, ঘন নীলে নূর জ্বলে উঠতে যাবে। ঠিক সে সময় রাজু খালা জানলায় এসে বলে যায়, অসুখ অসুখ, গোটা তল্লাটে এদেশে ওদেশে অসুখ করেছে নাকি। মেঘে মেঘে ছুঁয়ে দিলেই অসুখ, মেঘে জলে ছুঁয়ে দিলেও অসুখ। মারিয়াম তার ছোট্ট জীবনে এমন তরো দেখেনি কখনো। আপাও কেমন মেঘের মতন জমে গেছে। দিন কাটে, রাত কাটে, অসুখ আর কাটে না, আপার নামে খামও আর আসে না, মেঘেরা জমে জমে আধার হয়। এমনই এক অসুখের সন্ধ্যেতে রাজু খালা এলো আবার, জানলা থেকে হাঁকলো, তোর বাপ যেন খবর দিছে ফিরে আইবে দিন বিশেকের মধ্যে। ঘন নীলে নূর চিকমিকায়, সমুদ্রের বুক জুড়ে জোয়ার আসে। মারিয়াম এখন গুনতে শিখে গেছে, একের পরে দুই, দুইয়ের পরে তিন, তিনের পরে চার, একটা একটা মেঘকে একটা একটা দিন সাজিয়েছে মারিয়াম। ওদের গুনে গুনে আব্বুর জন্য সাজিয়ে রাখে সে। এভাবে বিশের পর একুশ, আর একুশের পর তিরিশ, আর তিরিশের পর পঞ্চাশ আসে। মারিয়ামের মেঘও শেষ হয় না, গোনাও শেষ হয় না, কেবল আপা চুপ করে চৌকাঠে দাঁড়িয়ে থাকে। মেঘে মেঘে ঠেসা ঠেসি বাড়ে, মারিয়ামের ছোট্ট ঘরে জায়গা কম পড়ে।
ঘন নীলে অকালে অকালে মেঘেদের ছাই এসে মিশে পানি ফিকা হয়ে আসে। আবার ভাঙা আয়নার কাচও কেমনে মেঘেদের ঘষা লেগে আবছা হয়ে গেছে। ছোট্ট মারিয়াম মেঘেদের ভিড় ঠেলে চৌকাঠে আপার গা ঘেঁষে বসে। সন্ধ্যা নামে, দূর থেকে মাগরিবের ক্লান্ত সুর ভেসে আসে। বাতাস লেগে মারিয়ামের চোখ জুড়ে আসে। হঠাৎ দেখে দূরে দূরে আরো দূরে একটা ফালির মতো ফিকা নীল সমুদ্রের জলে একটা নূর জ্বলছে টিমটিম করে। আর সেই আলোয় দেখে আব্বু। হ্যাঁ, ওই তো আব্বু হেঁটে আসছে, গোটা সমুদ্র হেঁটে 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 আসছে আব্বু, ছোট্ট মারিয়ামের আব্বু জান। মেঘেদের ঝাঁকুনিতে ঘোর কাটে। আপা, তুমি দেখলে আব্বুকে? আপা, আপা, আপা চুপ করে অঘরে ঘরে ঘুমিয়ে পড়েছে কখন। ছোট্ট মারিয়াম মুখ ফিরিয়ে আবার তাকায় সেই দূরে, দূরে দূরে অনেক দূরে। এক ফালি রুটির মতো ঝলসানো চাঁদের ছায়া পড়া সরু সুতোর মতো ফিকা নীল পানির সমুদ্র বয়ে যায়। সমুদ্রের ওপারে রেলের ট্র্যাকের ফাঁকে ফাঁকে আটকে থাকা নূর ক্রমে নিভে আসছে। ছোট্ট মারিয়ামের ক্লান্ত চোখ জ্বালা করেছে যে বাতাস লেগে জড়িয়ে আসে গলা। সে অস্ফুটে বলে ওঠে, আব্বু, মারিয়াম মানে সত্যি সমুদ্রের নূর, বলো।